সবচেয়ে কম দাম, সবচেয়ে কম দাম, সবচেয়ে সস্তা, সবচেয়ে সস্তা, সবচেয়ে সস্তা, সেরা সেরা সেরা, ওয়াও সেই ভিউয়ার্স দেখেন সেই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এখানে অনেক প্রোডাক্ট দেখতেছেন, আপনারা ভাবছেন হয়তো বা এই প্রোডাক্টের ভিডিও হবে বা কোনো পিসি বিল্ড হবে। আসলে ওরকম কিছু হবে না। আজকের বিলটা একটু ভিডিওটা একটু স্পেশাল বলতে পারেন এবং খুব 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 গুরুত্বপূর্ণ। আজকে হচ্ছে আমি মূলত কোনো প্রোডাক্টের ভিডিও করতেছি না, আজকে হচ্ছে আমি কিছু ব্লগারদের নিয়ে কথা বলব। আমাদের দেশে ইদানিংকালে এই ব্লগ ভিডিও দেখে বা এটার অতিমাত্রায় এত ব্যাধিটা বেড়ে গেছে, মানুষ খুব বেশি প্রতারিত হইতেছে তার অজান্তেই। তো এর আগেও দেখছেন যে আমার প্রসেসরের 2 নম্বর নিয়ে ভিডিও আছে, র্যামের 2 নম্বর নিয়ে ভিডিও আছে, হার্ড ডিস্কের আছে, এসএসডির আছে, পাওয়ার সাপ্লাই নিয়ে আছে। তো ওই ধারাবাহিকতা আমি ভাবলাম যে কী রে ভাই, এখন তো এটা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি হইতেছে। টি শার্ট জিন্স প্যান্ট ঠিক ছিল, এখন কম্পিউটারও ঢুকছে উড়াধরা। তো ভাবলাম যে এটা নিয়ে ভিডিও করি। আমার অনেক আগে থেকে করার দরকার ছিল, আমি দেরি হয়ে গেছে করতে, এই জন্য ক্ষমা করে দেবেন। যারা আজকের ভিডিও দেখার পর বলবেন ভাই আপনি ভিডিওটা যদি দেখতাম তাহলে এই ধরাটা খাইতাম না। তো যাই হোক, আমার ভিডিও মূল পাটে যাওয়ার আগে আমি দুটো কথা একেবারে ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে, আমার আজকের ভিডিওটা কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান বা কোনো ইউটিউব চ্যানেল বা কোনো ইউটিউবারকে উদ্দেশ্য করে না। আমি আবারও ক্লিয়ার করে দিই, আমার আজকের ভিডিওটা কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান বা কোনো ইউটিউব চ্যানেল বা কোনো ইউটিউবারকে উদ্দেশ্য করে বানানো না। এটা আপনারা জনসচেতনমূলক বলতে পারেন, বা আমার যে কমিউনিটি আছে তাদের জন্য বলতে পারেন, বা সবার জন্য, মানুষকে এনকারেজ করার জন্য আজকের এই ভিডিওটা আমার তৈরি করা, আপনাদের জন্য ডেডিকেটেড করে। তো এবার আসেন মূল কথায়। ব্লগ বলতে আমরা আগে যেটা বুঝতাম, আমিও ব্যক্তিগতভাবে বুঝতাম যে আপনার ওয়েব বেস বিভিন্ন আর্টিকেল, লেখালেখি করে অনেকে, সেখানে পলিটিক্স নিয়ে লেখে, নিজস্ব কমিউনিটি থাকে, এক একজন এক এক সাবজেক্ট নিয়ে লেখালেখি করে, মোট কথা লেখালেখি পর্যন্ত ছিল। তো পরিক্রমে হচ্ছে ওটা ইনস্টাগ্রামে ব্লগ করে, তারপর ফেসবুকে ব্লগ করে, ইউটিউবে ব্লগ করে। ইউটিউবটা নিয়ে মূলত আজকের আমার কথা। তো আমি যেটা ব্লগ বলতে যেটা বুঝতাম, এখানে ধরেন ট্রাভেল ব্লগ আছে, যারা হচ্ছে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে হচ্ছে আপনার তাদের এক্সপ্লোরটা করে, যে ট্যুরটা করতে তার সাথে সবার সাথে শেয়ার করে ক্যামেরার মাধ্যমে। ফুড ব্লগার আছে, তারা বিভিন্ন জায়গায় যায়, ফুড খায়। এরকম অনেক ব্লগার আছে, মোটর ব্লগার আছে, তারা বাইকে নিয়ে বিভিন্ন জায়গায় যায়। আরেকটা যেটা মেইনলি ব্লগ আর কি, সেটা হচ্ছে যে একজন পার্সন থাকে, তার লাইফস্টাইলটা সবার সাথে এক্সপ্লোর করে। সকালে ঘুম থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া, তার লাইফে যাই ঘটে সব কিছু তার ক্যামেরার মাধ্যমে সবার সাথে শেয়ার করে। কিন্তু আমার দেশে ব্লগ হচ্ছে একটা ক্যামেরা হাতে নেব, সবচেয়ে কম দাম, সবচেয়ে কম দাম, সবচেয়ে সস্তা, সবচেয়ে সস্তা, সবচেয়ে সস্তা, সেরা সেরা সেরা, ওয়াও সেই ভিউয়ার্স দেখেন সেই। এইটা কি? এটাও একটা ব্লগ, কিন্তু আসলে এটা কোনো ব্লগ না। এগুলো হচ্ছে একটা বিজ্ঞাপন সংস্থার মতো কাজ করতেছে। আমাদের দেশে যা চলতেছে বর্তমানে, এগুলো একটা বিজ্ঞাপন সংস্থা। আপনি যখন টিভিতে বিজ্ঞাপন দেখেন না, বিজ্ঞাপনে কি হয় যে আপনি যার বিজ্ঞাপন হয়ে কাজ করবেন, যেমন ধরেন একটা সাবান কোম্পানি, তাকে বললে যে আমার সাবানটাকে আপনি এভাবে করে দেবেন, তা সাবানে যা আছে না আছে সেটা কিন্তু সেই বিজ্ঞাপন সংস্থা দেখবে না। কোম্পানি তাকে এইভাবে প্রমোট করতে বলছে, প্রোডাক্টটা সেইভাবে করবে। তো আমাদের ব্লগের অবস্থাও তাই। তাকে এগুলো সব পেইড থাকে, ম্যাক্সিমাম সর্বোচ্চ পেইড থাকে। সে আসে একটা 5 মিনিটের ভিডিও করে, এই সেই হ্যান ত্যান ফ্যান সবগুলো ভিডিও করে ভালো ভালো বলে দিল। তো এইটা নিয়ে হচ্ছে আপনার খুব সমস্যা হচ্ছে। আগে তো হচ্ছে আপনার এখনও অনেক আছে টি শার্ট গেঞ্জি টেঞ্জি, এগুলো দেখছি, এগুলোতে ঠিক আছে। ধরেন আপনি একটা টি শার্ট কিনেন ব্লগ দেখে, ঠিক আছে, আমি তো ভাবলাম 300 টাকায় একটা কিনলে একটা ফ্রি, কিনলাম, যা টি শার্টটা ভালো না, ঠিক আছে, আপনার কিনলেন না। একটা প্যান্ট কিনলেন না। কিন্তু যখন একটা পিসি কিনেন, তখন তো অনেকে বুঝেই না। আর পিসিগুলো কিন্তু মূলত একেবারে চিপ প্রাইসের হয় না, 40,000 15,000 লাখ লাখ টাকা দামের পিসিও হয়। তো এই জিনিসগুলো, এখানে একটা টেকনিক্যাল ব্যাপার আছে, এখানেও কাস্টমারকে আপনার সাইজ করতেছে। তো এখন আসেন একটা ব্লগারের কেরামতি দেখি। আর এই যে ভাইয়া, আমার এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলো নিয়ে কিন্তু কথা বলবো। এই যে এটা অবশ্যই ভাই, এটা কি র্যাম, এটা কি র্যাম, এগুলো কিন্তু ভিডিওর মাঝখানে সব বিস্তৃত থাকবে, সব নিয়ে হাজির হয়েছে আর কি। আর ওই যে দিন আমার একটা এসএসডিও ম্যানেজ করছি, WD আর কি। তো যাই হোক, তো ওই যে ব্লগারের বিষয়টা আসি। তো একটা ব্লগার আছে, যে তার বিষয়টা হচ্ছে এরকম যে, ভিউয়ার্স আজকে আমরা চলে আসছি অমুক দোকানে, সাইনবোর্ডের একটা ভিডিওর শর্ট দেওয়ার পরে, ভিউয়ার্স আজকে আমরা এখানে চলে আসছি, আপনি দোকানে আসলে অমুক ভাইকে পেয়ে যাবেন, তুমুক ভাইকে পেয়ে যাবেন। আজকে আমাদের ভাই 2টা প্যাকেজ রেডি করছে। পিসিরেও এখন প্যাকেজ, আর কাস্টমার এখন মুখস্থ হয়ে গেছে। ফোন দিয়ে ভাই প্যাকেজ আছে, অনেকে আমাকে কমেন্টস করে ভাই ঈদ উপলক্ষে একটা প্যাকেজ করেন। ভাই ডেস্কটপ পিসি, ক্লোন পিসিতে কোনো প্যাকেজ হয় না। প্যাকেজ নেবেন কেন? এগুলো হচ্ছে আপনার একটা ইন্ডিভিজুয়ালি প্রোডাক্ট। 5টা প্রোডাক্ট একটা পিসি হয়। আপনি 5টা প্রোডাক্টটা চুজ করে ভালো ভালো প্রোডাক্টগুলো নিয়ে একটা পিসি করবেন। প্যাকেজ করবেন কেন? আপনি কি প্যাকেজ নিলে আপনার বেনিফিশিয়ারি নেই, লস আছে। এই জন্য কখনো প্যাকেজ দিয়ে যাবেন না। তো সে শুরুই করলো
বা এখানে হচ্ছে আপনার আজকে আমরা দেখাবো হচ্ছে 15,000 টাকার মধ্যে Core i5 পিসে হাইপ তো তৈরি করে দিল প্রথমে 15,000 টাকা Core i5। হ্যাঁ, তো ওই দোকানদার ভাই বলতেছে হ্যাঁ এখানে আপনারা পাবেন হচ্ছে Scenic 55 মাদারবোর্ড, তারপর হচ্ছে ইন্টেলের Core i5 6MB ক্যাশ। কথাটা বুঝেন কিন্তু, ইন্টেলের Core i5 6MB ক্যাশ কোন জেনারেশন না জেনারেশন বুঝবো না, কিন্তু বলবো না। আর কাস্টমার এখনও মনে করে Core i5 Core i3 থেকে অনেক ভালো, কিন্তু ওই যে ফার্স্ট জেনারেশনের Core i5 যে আপনার 9 জেন 10 জেনারেশন Core i3 অনেক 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 বেটার, সেটা সে বুঝলো না। Core i5 দিয়েই চোখটারে মানে ওয়াশ করে দিল। তারপরে এখানে যে আপনার এসএসডিটা দেখাইছে, এটা হচ্ছে আপনার 2 নম্বর এসএসডি। র্যামগুলা মানে আপনার নিম্নমানের র্যাম, আর চেসিস মানে ক্যাসিং এই জাতীয় পিসিতে সব তো মনে করেন যে মার্শাল্লাহ সেই লেভেলের। হ্যাঁ, মনে করেন যে আপনার টিনের বাক্স যেটাকে বা মুড়ি টিন যেটাই বলেন, খুবই নিম্নমানের প্রোডাক্ট দিয়ে সে একটা প্যাকেজ করে দিল। কিন্তু সে ভিডিওগুলো করার পরে বলো আপনার অমুক ভাইয়ের কাছে চলে আসবেন, খুব ভালো মানে, আর এখানে আপনার অন্য প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এই প্রাইসে। দিল একটা প্যাকেজ ভিডিও করে ছেড়ে দিল, আবার আরেক প্যাকেজে দেখা দিল এরকম। তো দেখা গেল ওই যে যেই লোকটা আমি যার কথা বললাম, তো সে দেখা গেল সে হচ্ছে গেঞ্জি, সেন্ডু গেঞ্জি, টি শার্ট, সেন্ডু টি শার্ট, জিন্স প্যান্ট, বিভিন্ন জায়গায় আপনি যদি তারা বলেন যে আপনার লেবুর বাগান আছে, লেবুর বাগানেও চলে যাবো, লেবুর বাগানে যাই বলবো আপনার বাম্পার ফলন, আপনারা এখান থেকে বীজ নিয়ে ব্যবসা করতে পারেন। এরকম মুরগির খামার যা আছে সব জায়গাতে তো পদচারণ আছে, জুতার দোকানে, খেলনার দোকানে, ফুটবল বিক্রি করে, স্পোর্ট আইটেম সব কিছুতে আছে। তো এখানে পয়েন্টটা হচ্ছে যেই লোক ভদ্রলোক যে ক্যামেরা নিয়ে যে যায় তার কিন্তু এই ধরনের কোনো আইডিয়া নেই। সে নিজেও জানে না যে এটা ডাব্লিউডিটা 2 নম্বর হার্ড ডিস্ক, মানে সরি ডাব্লিউডিটা যে 2 নম্বর অ্যাসিড, সে নিজেও জানে না। জানলো সে কখনো জিজ্ঞেস করবো, তাতে জিজ্ঞেস করতে তো দরকার নাই, তার কাজ হচ্ছে আসুন ভিডিও করুন, নিমু যাবো গা, শেষ 5 মিনিটের ভিডিও। তো সে হচ্ছে জায়গায় জায়গায় যায় ভিডিও করে। তো ভাই আপনি প্যান্ট করেন, টি শার্ট করেন, সব করেন, ঠিক আছে, ওটা কোনো আমার কোনো আপত্তি নেই ভাই, যেটা কিছু করেন। কিন্তু আপনারা যখন যে টেকনিক্যাল প্রোডাক্ট নিয়ে ভিডিওগুলো করেন, আপনাকে জানেন ভাই আপনাদের মাধ্যমে, আপনাদের ভিডিও দেখেন, আপনাদের অনেক সাবস্ক্রাইবার থাকে, ফলোয়ার থাকে, আপনাদের ভিডিও দেখে কাস্টমার জিনিস কিনে প্রতারিত হইতেছে। তো আপনার একটা দায়িত্ব আছে না? তো অবশ্যই আপনি নেক্সট টাইম থেকে যদি এরকম কোনো ভিডিও করেন, আপনি নিজে নলেজ নেবেন। তাদের ম্যাক্সিমাম হচ্ছে পিসি বিল্ড করতে পারে, জিজ্ঞেস করেন তো তারা কখন পিসি অ্যাসেম্বলিং করতে পারে কিনা, বিল্ড করতে পারে কিনা, প্রসেসর সকেট কি, বটলনেক কি, এগুলো কিছু বুঝে। তাহলে গেলেও ভাইয়াই সব মুখস্থ বলে দিল, এটা গেল। আর এক ভাই মনে করেন যে চলে গেল। ভিউয়ার্স, আপনি অনেকদিন যাবত বলতেছিলেন আমাকে 15-30 হাজার টাকার মধ্যে একটা বেস্ট পিসি কনফিগারেশন, বেস্ট ওরে বেস্ট রে, মানে সব কিছুর মধ্যে বেস্ট, সেরা। তো উনি চলে গেলো আরেক দোকানে চলে যাবে। আজকে আমরা চলে আসি মুখ ধরে অ্যাজ ইট ইজ সেম, সব দোকানে চলে আসলে এরকম দেখা, হ্যাঁ ভাইয়া এই যে আজকে আমরা এখানে চলে আসছি মুখ ভাইয়ের দোকানে, আজকে ভাই আমাদের জন্য সেরা পিসি দেখাইছে এরকম। উনি আবার একদম কোটেশন প্যাড সহ দেখা যায়, রেড সহ দেখা দিল। ওইখানে দেখবেন কি আপনার হচ্ছে যে করশেয়ারের আপনার এই যে এই র্যামগুলা, আপনার যে নন চ্যানেল যে র্যামগুলা, এই র্যামগুলো দেখে যায় র্যাম অরিজিনাল, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এটা আস্তে আস্তে আসবে। কী যে মানে প্রবলেমে পড়বেন এটা যারা নিছেন বা এটা কি বিস্তারিত, তার এখন আমি পরে বলতেছি। তো এখানে কিন্তু সেম এই যে ডাব্লিউডি এই জাতীয় হার্ড ডিস্ক এসএসডিগুলো, আর হচ্ছে আপনার এই র্যামটা দিয়ে দিল। আর বাদ বাকি যে ক্যাসিংগুলো ছিল ওরকমভাবে প্যাকেজ, এখানে মাদারবোর্ড কোনটার সাথে কোনটা দিবে এরকম না, প্যাকেজ করে দিল, একটা বিরাট 6 প্যাকেট করে দিয়ে দিল প্যাকেজ। এইগুলা আমার মনে হয় আপনাদের যারা পারচেস করেন অবশ্যই বোঝা উচিত। এটা গেল। আরেকজন আছে, সে বলল, তার একটা ভিডিও আমি দেখলাম, বা বললো যে ইদারিং আমাদের দেশে আপনার হচ্ছে কম্পিউটার রিলেটেড টাইপের ভিডিওর অনেক ডিমান্ড। আপনার কথা বলতেছেন, আসলেই এখন আমাদের দেশে অনেকটাই হচ্ছে আপনার কম্পিউটার রিলেটেড, টেকনিক্যাল রিলেটেড, মানে পিসি হার্ডওয়্যার রিলেটেড ভিডিওগুলো খুব ভালো। আর ডিমান্ড বলতে মানুষ চাচ্ছে জানার জন্য, ডিমান্ড তো অতি আগে থেকেই ছিল, কিন্তু আমাদের দেশে ওরকম বেশ চ্যানেল ছিল না, এখন হয়তো আস্তে আস্তে চ্যানেলগুলো হচ্ছে, এটা ভালো দিক। তো উনি বললো যে ভাই আমি, ওনার একটা চ্যানেল আছে, ভালোই সাবস্ক্রাইবার আছে, আরেকটা চ্যানেল খুলছে, যে এটা খোলার কারণ হচ্ছে আমাদের দেশে এরকম কোনো চ্যানেল নাই যারা হচ্ছে আপনাকে কম্পিউটার হার্ডওয়্যার সম্বন্ধে খুব ভালোভাবে বলবে। মানে আমি কিন্তু ব্যাপারটা বুঝেন, সে বলছে কিন্তু কোনো চ্যানেল নাই। যদি বলতো যে আছে গুটি কয়েক বা কিছু চ্যানেল আছে, এরকমও না, কোনো চ্যানেল নাই। পরে বললাম তাহলে জীবনে কি করলাম, আমার চ্যানেল কী করলো। আরও তো আছে, আরও কয়েকটা চ্যানেল আছে আমাদের, জানেন যে তারাও খুব পিসি রিলেটেড খুব ভালো ভালো ভিডিও করে আছে। তো ওই ভাই বললো যে কোনো চ্যানেল নাই। আমি বললাম নাই রে, কি আর করার নাই। তো ঠিক আছে, ভাই একটা পিসি বিল্ড করছে, দেখা হলো এরকম এরকম বিল্ড করলাম, কম টাকায় সেরা পিসি, ওইখানেও সেরা। যখনই দেখবেন যে সেরা, বেস্ট, এই সেই মানে টাকা মানে মানুষকে হাইপ তৈরি করে দেবে, ওখানে বুঝবেন যে আগে ব্যাপারটা ভালোভাবে বুঝতে হবে। খালি বুঝি না আমি, মানে কম হইলেই কি দৌড়ান লাগবো,
জিনিসটা আপনি বুঝেন যে কী জন্য কম দিতেছে, কম্পেয়ার করেন, দেখেন 2 টাকা দিয়ে যদি ভালো একটা জিনিস নিতে পারেন তো 2 টাকা খরচ বেশি করতে তো সমস্যা নাই আছে। তো ওইখানেও সেরা, তো ওইখানেও ভদ্রমাস একটা পিসি বিল করছে, ওইখানেও সে একটা দোকান স্পন্সর করছে, ওখানেও হচ্ছে আপনার যে করসে এই র্যামটা দিয়ে দিল। কেন ভাই তুমি এই র্যামটা কেন দাও না, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি, তুমি 3 বছর অনেক করসে এই র্যামটা কেন দিবা, আমার বুঝাও। ওই যে একই মেন কথা হচ্ছে ওই যে ব্লগরা, তার যে রিয়েল যে মার্কেটটা, আমাদের আইটি সেক্টর যে রিয়েল মার্কেটের তাদের ট্রু ফ্যাক্টগুলো তাদের জানা নাই, এই জন্যই হচ্ছে আপনার তারা এই মিস্টেকগুলো করতেছে। এবং তাদের জন্যই আমাদের খুব লার্জ স্কেলের আমাদের যে একটা মানুষ আছে, বিশেষ করে যারা সহজ সরল এবং পিসি সম্বন্ধে কম বোঝে, তারাই কিন্তু ওসব ব্লগ দেখা যায়, দৌড়ায়। এখন আসেন যেটা সবচেয়ে মারাত্মক, তো ওনারা কি বলা যায়, ওনাকে আপনি বলতে পারেন তো স্বপ্ন মানব। তো উনি কি করে, সব কিছু স্বপ্নে পায়, ওনার স্বপ্নে পাওয়া পিসি, নানা জাতের পিসি, উমুক পিসি, তুমুক, খালতো ভাই, তালতো ভাই, ফুবাতো ভাই, উমুক ভাই, তুমুক ভাই, মানে জিনিসটা একটা ছেলে খেলা বানানো, একটা ফান কি শুরু করলো, মানে উমুকের স্বপ্ন বলছে, তুমুকের স্বপ্ন, এই ধরনের কথাবার্তা ট্যাগগুলো দেয় আর কি। তো ওনার হচ্ছে আপনার একটা দোকানে হচ্ছে উনি ভিডিওগুলো করে, তো ভিডিও করে ভিডিওগুলো দেয়, তো ওইখানে কোনো আমার আপত্তি নাই। কিন্তু ওইখানে যে স্ববিরোধী কথাবার্তাগুলো বলা হয়, নিজেই বলতেছে, আপনারা দেখে নেবেন অরিজিনালটাই, বারবার বলতেছে, আবার নিজেই দিয়ে দিতেছে ওটার বিপরীতমুখী প্রোডাক্ট। তো ওই বিষয়ে হচ্ছে আপনার কথা থাকবে। তো এখন হচ্ছে আসেন আমরা জেনে নেই যে ব্লগারগুলো আছে, বিশেষ করে যে লাস্ট পার্ট যার কথা বললাম, যে স্বপ্ন মানব, স্বপ্নে যে পিসিগুলো পায়, যে 5 মিনিটে ভিডিও করে 10 মিনিটে ভিডিও করে দিয়ে দেয়, পাঙ্কা পুঙ্কা লাইটিং, তো তারা ওখানে বা আরও আদার্স যে ব্লগার, তারা যেটা করে মূলত হচ্ছে তারা একটা কাজ করে, যেগুলো আমার পয়েন্ট আউট বের করছি। তো প্রথম হচ্ছে আপনার পিসি কনফিগারেশন অজ্ঞতা আর কি। পিসি যে কনফিগারেশন বটলনেক করে, একটার সাথে একটা 3600 সাথে 710 দিয়ে দেয়। বিস্তারিত বললে বুঝতে পারবেন কি আছে, আরও বিস্তারিত কাহিনী আছে। তারপর একটা হচ্ছে দক্ষতার সহিত কপি প্রোডাক্ট, জট প্রোডাক্ট, নন চ্যানেলের প্রোডাক্ট দিয়ে দেওয়া। তারপর হচ্ছে যারা সরলতার সুযোগ নেওয়া বা হার্ডওয়্যার সম্বন্ধে কম বুঝে এই সুযোগটা নেয় আর কি, যে আসছে ঠিক আছে ভাই দেন, আপনি যেটা ভালো মনে করেন দেয়, পুরো একদম ভালো মনে করে দেয়, এবং খুব ভালো বুঝে না তাদের এটা নেয়। তারপর হচ্ছে আপনার চটকদার কথাবার্তা, মানে মনে যে কী যে কথা বলে, আরে কত সুন্দরভাবে কথা বলতেছে, সুন্দর খুব মিষ্টিভাবে কথা বলতেছে, এরকমভাবে কথা বলতেছে, বাট সাইজ করতেছে। তারপর হচ্ছে আর একটা মানে গিফট, উমুক গিফট তুমুক গিফট, পিসি কিনলে ওয়েবক্যাম দিয়ে দেয়, আবার বলে যে এটা ভাই ভিজি ওয়েবক্যাম। আর ভাই তুমি তো ওই ওয়েবক্যাম দিয়ে তো নিজের চেহারা ঠিক মতো দেখতে পারবে না, ওয়েবক্যাম তোমার দিয়ে লাভ কী? তারপর আবার যে মাউস দেয়, 60 টাকা দামের মাউস দেয়, 300 টাকা দামের একটা মাউস দেওয়া পারলে, হ্যাঁ একটা মাউস প্যাড দিয়ে দিল আপনাকে গিফট হিসেবে, হাইলাইট করলে একটা মাউস প্যাড গিফট করে দিলাম, ধরেন আপনাকে একটা 70 টাকা 80 টাকা মাউস প্যাড দিল, কিন্তু ওখানে যদি আপনাকে 70 টাকার মাউস প্যাডের জায়গায় যদি আপনাকে অন্য জায়গায় একটা সাইজ করে দেয়, তো আপনার ওই মাউস প্যাড নিয়ে কোনো ফায়দা হইব? সব কিছু ঠিক করে যদি দেয় তাহলে না হয় কথা। আর যখনই দেখবেন যে কেউ একজন গিফট দিলে এটা হাইলাইট করে বারবার, তখনই বুঝবেন যে তার এখানে মানে বারবার যেটা বলতেছে, হাইলাইট করতেছে, ঠিক আছে দিছে। হ্যাঁ, এখানে একটা কথা আছে, একটা চটকদার বিজ্ঞাপন, খুব মানে হাইলাইট করে জিগজাগ করে আপনার একটা পিসি বিল করলাম, লাইট ফ্যান পাঙ্খা পুঙ্খা দেখায় দিয়ে দিলাম, কিন্তু দেখা গেলো আমি যে বিলটা করছি চেসিসের সাথে এই জিনিসটা যায় না, এরকম বিষয়। আর ভিডিওর মাঝখানে একটা কথা বলি, আজকের ভিডিওটা অনেকটা বড় হবে, তবে ইনশাআল্লাহ যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনার লাভ ছাড়া ক্ষতি হবে না, এতটুকু বলতে পারি, খুব কনফিডেন্টলি বলতে পারি, আপনি উপকার ছাড়া ক্ষতি হবে না ভাই, যদি ফুল ভিডিওটা দেখেন। যাই হোক, এবার আসি ওই যে একটা করে পার্ট বলছিলাম, যে পিসি কনফিগারেশন অদক্ষতা, সেটা ইচ্ছা করে বলতে, যেমন ধরেন আমার কাছে এই প্রোডাক্টটা আছে, এটাতে করে দিলে আমার বেনিফিশিয়ারি বেশি, বা আমার জটমালটা আছে খাওয়াই দিলাম, এরকম। ধরেন আপনি যদি এক্সাম্পল হিসেবে ধরি, রাইজেন 3600G's সাথে 710 গ্রাফিক্স কার্ড, আর গ্রাফিক্স কার্ড কোনটা 710 কার্ড দিছে, তাও আবার এই যে এটা করে, এই যে ধরেন আপনার 3600 একটা প্রসেসর হলো, যদি এটা 3400 প্রসেসর, আমি এক্সাম্পল হিসেবে নিলাম, এখন হচ্ছে 3600 সাথে হচ্ছে আপনার একটা 710 কার্ড, এই কার্ডটাতে অনেক পিসি গেছে। এখন কথা হচ্ছে বলবে যে ভাই উনি তো হচ্ছে আপনার টাকা ছিল না, তাই হচ্ছে এই কার্ডটা নিছে, পরবর্তীতে উনি হচ্ছে আপনার একটা গ্রাফিক্স কার্ড লাগানি। ওকে ভাই ঠিক আছে, তাহলে তুমি তার 500 কি এই যে করশিয়ারের সিবি 550 দিছিলা, অথবা আপনি কি তাকে সরি দিছিলা বলতে আমি ওইভাবে বলি না, আপনি করে বলতে জাস্ট কথা মানে খুব কমিউনিকেট খুব ভালোভাবে করার জন্য বলছিলাম। তো আপনি কি তাকে সিবি 550 দিয়েছিলেন, বা কুলার মাস্টার বা একটি প্লাস ব্রোঞ্জ বা একটু ভালো মানে 5 দিয়েছিলেন, আপনি তাদের 450 থার্মালটেক দিয়ে দিয়েছেন। তো ওই ভদ্রলোক মহাশয় যখন একটা কার্ড লাগাবে আপনার 30,000 40,000 বা 25,000 যেটাই লাগবে, তখন আবার সে পার্টসগুলো চেঞ্জ করুক,
আবার পিসি নিয়ে আসুক, সব ঝামেলা শেষ করুন। আর আরেকটা কথা হইতেছে, আপনি পরে কার্ড লাগাইবেন, ঠিক আছে, পরে গ্রাফিক্স কার্ড লাগাবেন 3600 সাথে। এখন বর্তমানে যে আপনি বটল নেকটা বুঝতে পারছেন, বটল নেকটা কি জিজ্ঞেস করে নিতে হবে, বটল নেকটা কি বুঝে নাকি, যে আপনি পিসি তো এক জায়গাতেই, মানে ধরেন আপনার টাঙ্কিতে পাইপ লাগাইছেন 5 ইঞ্চি, নিচে লাগাই দিয়েছেন 2 ইঞ্চি গোড়ায়, তো পানি তো নিচ দেয় তো আটকে যাবো, স্লো হয়ে যাবো না। তো এখন আপনি বলতে পারেন যে ভাই উনি পরে কার্ড লাগাই নেবে, জন্য দিছি 710, সমস্যা কি? আচ্ছা 710 দিচ্ছেন, তো আপনি 3400 যে গ্রাফিক্স আর 710 গ্রাফিক্স দেখছেন কত ডিফারেন্স, এটা তো দ্বিগুণ পারফরমেন্স ভেগা 11 যে 3400 সাথে গ্রাফিক্স। আপনি তার 1400G প্রসেসরটাতে পিসিটা বিল করেন, ভালো একটা মাদারবোর্ড দেন, 3600 দিচ্ছেন, আবার দেন নর্মাল B450 মাদারবোর্ড। মানে মোট কথা হচ্ছে আমাদের কাস্টমারগুলো, আমাদের দেশে যারা নর্মাল ইউজার, তাদের ফোকাস থাকে প্রসেসর, র্যাম। প্রসেসর কি, ওই তোর কম্পিউটার কি রে দোস্ত, কোরাই 5 রাইজেন 3600, এই হলে কম্পিউটার, বাকি জিনিস আর বুঝবো না। আর আমরা কম্পিউটার বলতে প্রসেসর দিয়ে মিনিং করি, কখনোই আমরা মাদারবোর্ডের নাম নিয়ে কম্পিউটার বলি না, প্রসেসর যেটা থেকে ওইটাই কম্পিউটার হয়ে যায়। তো আপনি তারা হচ্ছে 3400G দেন, একটা ভালো মাদারবোর্ড দেন, পরে আপনি হচ্ছে আপনি গ্রাফিক্স কার্ড লাগিয়ে নেবেন, সব পার্সেন্ট দেন। এখন বলবেন ভাই এপিউর সাথে জিপিউ নেয় না, এপিউর সাথে জিপিউ নেয় না, ইন্টেলের 9900K ওটার সাথে বিল্ট ইন জিপিউ আছে, এখনও হচ্ছে ওয়ান অফ দ্য আপনার গ্রেটেস্ট হচ্ছে আপনার একটা গেমিং প্রসেসর, তাই নেয় না। যখন আপনার 7 জেনের প্রসেসরগুলো ছিল, 6 জেনের দামি দামি প্রসেসরগুলো ছিল i7, তখন মানুষের গ্রাফিক্স কার্ড লাগাইছে না, লাগাইতো। তো আমার কথা হচ্ছে যদি আপনি দেখেন যে 3600 ছাড়া যে কাজ যেটা করবে, সে একটা পিসি একটা প্রয়োজনে নেয় না, আর কখনো জিজ্ঞেস করে যে ভাই একটা পিসি নিতে আসছেন, কাস্টমার আইসা বলে আমার ভাই 30,000 টাকা কি পাওয়া যাবে, একটা প্যাকেজ বানিয়ে দিল, তার জিজ্ঞেস করে আপনি কী কাজ করবেন। একটা লোক যে ফটো এডিটিংয়ের কাজ করবে, তার পিসিটা যেদিকে হাইলাইট হওয়া বেশি জরুরি, একটা লোক যে নেট ব্রাউজিং করবে, ওয়েবে কাজ করবে, তার অন্যদিকে একটু অ্যাডভান্টেজটা বেশি দরকারি। আবার হচ্ছে যারা হচ্ছে ভিডিও এডিটিং করবে, তার জরুরিটা আরেক জায়গায়। তো এক একটা মানুষ এক একটা পারপাস থাকে। আর 710 কার্ডটা যে দিছেন তাও আর কোন কার্ডটা দিছেন, এই যে নন চ্যানেলের কার্ডটা দিছেন। এটার বিষয়ে, এটার যে অপকারিতাটা কি সেটা বলবো, উপকারিতা কিছুই নেই, অপকারিতাটা বলতেছে। তো এই হচ্ছে অজ্ঞতা। তারপর আবার ধরবেন যে 9900K প্রসেসর নিছে, i9 প্রসেসর নিছে, হ্যাঁ, ওগুলোর সাথে দেখা যায় হচ্ছে একটা লো প্রোফাইল কুলিং ফ্যান দিয়ে দিছে। তারপর হচ্ছে আপনার যেটা বলছিলাম যে সরলতার সুযোগ নিয়ে, তারপর হচ্ছে আপনার ধরেন কম বুঝে ওই সুযোগটা নিয়ে কাস্টমারকে হচ্ছে আপনার গ্রে চ্যানেল বলেন, নন চ্যানেল বলেন, কপি প্রোডাক্টগুলো দেয়। কীরকম? তো ধরেন আমি বলতেছি ভাই আপনারা অবশ্যই কর্সার র্যাম নেওয়ার সময় অবশ্যই স্মার্ট স্টিকার দেখে নেবেন, এটা কর্সার নেওয়ার সময় অবশ্যই স্মার্ট স্টিকার দেখে নেবেন। তো আপনি আবার ভিডিওতে দিয়ে দিচ্ছেন কর্সার স্মার্ট স্টিকার ছাড়া র্যাম, কেন দিচ্ছেন? আরেকটা কথা বলে, এখন এই পার্টে আমি যখন তালি দেবো আপনারা সবাই তালি দেবেন, কেন দিচ্ছেন ভাই? এখন যদি আপনি যুক্তি দেখেন, ভাই ওই সময় তো কর্সার ছিল না তাই দিছে, কেন? ওই সময় আপনার টিম ছিল না, আপনার টিম দিয়ে দিতেন, জি স্কিলের দিয়ে দিতেন, বা আপনি যে কর্সারটা দিচ্ছেন তারকে আপনি বলছেন যে ভাই এই র্যামটা হচ্ছে নন চ্যানেলের 3 বছর ওয়ারেন্টি। এখন একটা কথা বলে, যারা হচ্ছে কর্সারে এই র্যামগুলো কিনছেন এবং কারো বিলে যদি প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি লেখা থাকে, যে তাদের হচ্ছে আপনার র্যামের বক্সটা ছিল এরকম চাইনিজ, বিলে প্রোডাক্ট লাইফ টাইম লেখা, তারা ওই বিলটাকে সিন্ধুকে রেখে দেবেন, ওই বিলটা সিন্ধুকের। কারণ এই র্যাম আপনাকে ক্লেম করলে অবশ্যই আপনাকে বিল সাবমিট করতে হবে, কারণ দোকানদার আপনাকে হয়তো বা প্রোডাক্ট লাইফ টাইম বলে দিছে বা বাই মিস্টেকলি সে দিয়ে দিছে প্রিন্ট আউট করে, কিন্তু যখন তার সফটওয়্যার ইনভেন্টরিতে সার্চ দেবে, যখন সে সাপ্লায়ার দেখবে, তখন দেখবে এটা 3 বছর ওয়ারেন্টি র্যাম, তখন বলবে না ভাই এটা 3 বছর ওয়ারেন্টি র্যাম ভাই, আপনি তাহলে বিল শো করেন। যদি আপনাকে ধরেন স্মার্টের একটা প্রোডাক্ট হইতো তাহলে তো কোনো সমস্যা নেই, এটা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি, যখন হচ্ছে এটা থাকতো তখন ঝামেলায় পড়বেন। আবার ধরেন এই যে আপনার হচ্ছে এই যে গ্রাফিক্স কার্ডটা, এটা দিয়ে দিয়েছেন হচ্ছে আপনি নন চ্যানেলের। তারপর হচ্ছে এই যে ধরেন ইভেন এই যে সিপিইউ কুলারটাও মনে করেন যে ছাড়ে নাই। এখন আমার কথা হচ্ছে ভাই, তুমি যদি আমাকে একটা প্রোডাক্ট দাও, গ্রে চ্যানেলের হোক বা নন চ্যানেল হোক, ওটা যদি অরিজিনাল হয়, আমার প্রাইসটা একটু কম হবে না? আমরা মোবাইল যেটা কিনি যে অফিসিয়াল প্রোডাক্টগুলো একটু দাম বেশি হয়, আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো দাম কম হয়, তো আমরা ভাবি সমস্যা নেই, প্রোডাক্টটা জেনুইন আছে, আমি 3-4 হাজার টাকা কম পাইছি, আমি নেই। তো ভাই আমি জিনিসও নিলাম আনঅফিসিয়ালি, প্রবলেম, একটা রিস্কও নিলাম ওয়ারেন্টির ক্ষেত্রে, আমাকে দামও তুমি সমান নিবা, তাহলে ভাই কেমন হলো? এটা একটা সিপিইউ কুলার দেখেন, এটা এখানে তো বোঝা যায় না, বাট এখানে থার্মালটেক লেখা D400T, এটার প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা ধরা হয়, কিন্তু এটার অ্যাকচুয়ালি প্রোডাক্টটা ছিল হচ্ছে আপনার UX200, যেটা এটার থেকে বেটার। আমি যদি গুগলে হচ্ছে থার্মালটেকে D400P দেই, এমনি কিছু ই কমার্স সাইট থেকে ওই সব সাইটে দেখা যায় কুলারটা আছে, কিন্তু থার্মালটেক অফিসিয়াল ওয়েবসাইটে নাই। এবং এটা হচ্ছে যেটা যেমন UX200, এটা হচ্ছে আপনার অরিজিনালি প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার এটার থেকে অনেক বেটার, প্রোডাক্টও বেটার, প্রাইস 2800 টাকা।
তো আপনি আমাকে এই প্রোডাক্টটা দিয়েছেন কোয়েল ভালো, তো এটা আপনি আমাকে 2000 টাকা রাখতেন, 2200 টাকা রাখতেন, তাহলে বুঝতাম যে ঠিক আছে এটা 500 টাকা কম পাইছি, এটা আমার 500 টাকা বেশি। ওয়েল, তো দাম অত বেশি নিতেছেন, এই সমান সমান প্রোডাক্টের জিনিস দিতেছেন আপনি, এটা কেন দিবেন? আপনাদের বলছেন, তার মানে বুঝতেছেন যে শুধু খালি র্যাম না, সিপি কুলারেও, ইভেন আপনি ধরেন চেসিস ফ্যানের কথা বলেন, দেখবেন চেসিস ফ্যানগুলা যদি আপনি না বলেন কোনো ব্র্যান্ড ইন্ডিভিজুয়াল, দেখা যাবে যে 150 টাকা দামের চেসিস ফ্যান পানি কালার ওগুলো দিয়ে দিতেছে। তারপর হচ্ছে কিছু জিনিস অতিরঞ্জিত করে হাইলাইট করা, যেমন হচ্ছে NVMe। তো ধরেন অনেকগুলো পিসিবিল হচ্ছে গিগাবাইটের NVMe দিয়ে, তো যখন হচ্ছে মার্কেটের ক্রাইসিস ছিল NVMe গুলা, তখন দেখা গেলো আপনার 3500 টাকা 3200 টাকা NVMe গুলো বিক্রি হয়েছে। তো আপনি তাকে 128 GB NVMe দিচ্ছেন কত, ধরেন আপনার 3000 টাকা, কিন্তু NVMe বলতেছেন, ওই দেখবেন যে ওই NVMe রাইট স্পিড হচ্ছে আপনার SSD সমতুল্য, রাইট স্পিড, রিডটা আপনি একটু বেশি পাবেন 1000+, কিন্তু রাইট হচ্ছে আপনার SSD মতো পাবেন। তো আপনি তারা বলতে পারেন যে ভাই আপনি এক কাজ করেন, আপনি 128 GB NVMe না নিয়ে আপনি হচ্ছে 120 GB একটা ভালো একটা SSD নেন, আপনি NVMe স্লটটা খালি থাকলো, পরবর্তীতে আপনি ওই পিসিতে একটা যেটা হাই স্পিড NVMe এগুলো আছে, Corsair আছে, লাগিয়ে নেন, আপনার জন্য ভালো হবে। কারণ ওই পিসিতে আপনি যদি একটা ওই যে এন্ট্রি লেভেল NVMe লাগাই দেন, তার ওই স্লটটা ব্লক হয়ে গেল না, পরবর্তীতে সে ওইটা কী করবে, চাইলে লাগাতে হবে, তখন ওইটা তার আনইউজ থাকবে না। তো এই জিনিসগুলো থাকতে হবে। আবার ধরেন যে WD SSD, আমি মানুষকে বারবার বলি যে WD-তে একটু প্রবলেম আছে। এই যে WD-তে হচ্ছে আমাদের দেশে ধরেন আপনি কত পার্সেন্ট আমি দিব না, তবে ম্যাক্সিমাম যে WD SSD বলেন, M.2 বলেন, যেগুলো হচ্ছে স্মার্ট স্টিকার থাকে না, ওগুলো হচ্ছে আপনার কপি থাকে, ঠিক আছে। তুই একটা পেতে পারেন যে আনঅথরাইজ অরিজিনাল, কিন্তু এটা খুব নগণ্য, খুবই জঘন্য, ঠিক আছে। তারপরও পাবলিক আসা দেখি যে আপনার WD চায়, আর দোকানদারও তো দেয়, লাভ বেশি। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং এটা একটু খেয়াল করে শুনবেন। এই যে নন চ্যানেলের ইদারিং কালে হচ্ছে আপনার, এতদিন তো হচ্ছে আপনার র্যাম ট্যাম ছিল, এখন হচ্ছে মাদারবোর্ড গ্রাফিক্স কার্ডেও কিন্তু ইউজ শুরু হয়েছে। করোনাতে হচ্ছে আপনার আমাদের কোনো প্রোডাক্ট ছিল না, বেছিল, অনেক প্রোডাক্ট পাওয়া গেছে। এখন হচ্ছে বলতে পারেন যে এটা সমস্যাটা কি, সমস্যাটা কিছু না, জিনিসটাকে বুঝেন, তারপর আপনি বিবেচনা করবেন। এখন ধরেন যারা আপনার চাইনিজ লেখা যে মাদারবোর্ডগুলো থাকে, যেমন বিশেষ করে যদি বলি MSI মোটর ম্যাক্স, গিগাবাইটের মাদারবোর্ড, D3H, অনেক মডেল আছে। বিশেষ করে MSI মোটর ম্যাক্সটা খুব একটা পপুলার ছিল। তো যারা এই বোর্ড দিয়ে পিসি বানাইছেন, তালি দেন, আমি দিতে গেলাম না। দেখেন আপনি যে বোর্ডটা নিয়েছেন এটা কিন্তু অরিজিনাল বোর্ড, এটা কোনো সন্দেহ নেই। এখন কথা হচ্ছে, বা আপনি যে যারা 710 এই কার্ডটাতে পিসি বানান, তারও তালি দেন। এখন এই জাতীয় যত চাইনিজ বা যে জটাকের যে কার্ডগুলো আছে চাইনিজগুলো, সবই কিন্তু কি অরিজিনাল প্রোডাক্ট, এতে কোনো সন্দেহ নেই। প্রবলেমটা কি তাহলে? আচ্ছা ধরেন আমি MSI B450 বোর্ডটা নিছি, মোটরম্যাক্স চাইনিজ লেখা, এটা তো অফিসিয়াল প্রোডাক্ট না। এখন কথা হচ্ছে যারা এই প্রোডাক্টগুলো এখন বিক্রি করছে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কন্টিনিউসলি বিজনেস করবে না। এই প্রোডাক্টটা যে 12 মাসের, এখন হচ্ছে শর্টেজ আছে তাই আনছে, বিক্রি করতেছে। এখন প্রোডাক্টটা 3 বছর ওয়ারেন্টি না, 2 বছর পরে ধরেন ওয়ারেন্টিতে ক্লেম করলেন, তখন তো সে দেখা যাবে যে বোর্ড তো সে আনে না, তখন আপনি ওয়ারেন্টিটা কীভাবে পাবেন? এখন একটা প্রোডাক্ট যদি চায়নাতে আবার পাঠায়, ওয়ারেন্টি তো অবশ্যই সে পাবে, কিন্তু চায়না থেকে আসতে যেতে কতদিন সময় লাগবে? ফার্স্ট টাইম হচ্ছে আপনার চেষ্টা করবে লোকালিভাবে যদি সার্ভিস করে দেওয়া যায় এটা। তারপর আরেকটা প্রবলেম হচ্ছে, আমাদের কিন্তু আইটি সেক্টরে কিন্তু একটা ওয়ারেন্টির কন্ডিশন থাকে, ফিজিক্যাল ড্যামেজ খুব ডেঞ্জারাস। কার কপালে ফিজিক্যাল ড্যামেজ গেছে আল্লাহ জানেন কমেন্টে। ফিজিক্যাল ড্যামেজ বলতে হচ্ছে সিরিয়ালে প্রবলেম হলে, ভেঙে পুড়ে গেলে ওয়ারেন্টি দেন, এটা স্বাভাবিক ব্যাপার, কিছু কন্ডিশন আছে। কিন্তু যদি একটা অফিসিয়াল প্রোডাক্ট নেন, ছোটোখাটো যদি মাইনর প্রবলেম থাকে, ধরুন আপনি একটা মাদারবোর্ড নিচ্ছেন, মাদারবোর্ডে আপনার সিরিয়ালটা একটা সিরিয়াল একটু কম বোঝা যাচ্ছে, বা কোনো একটা প্রবলেম হচ্ছে সিরিয়ালের ক্ষেত্রে, আপনি যদি তারা রিকোয়েস্ট করেন যেখান থেকে নিচ্ছেন, যদি অথরাইজ প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট হয়, মানে চ্যানেল প্রোডাক্ট, তখন সেটা তাকে রিকোয়েস্ট করতে পারে, এটা পাওয়ার একটা সম্ভাবনা আছে। তারা যদি আবার তারা ক্লেম করেন, প্রোডাক্টটা তো সে পাবেই, ও চ্যানেল থেকেই পাবে। বা দেখা গেলো একটা পিন আপনার হালকা একটু বাঁকা আছে, খুব সামান্য ছোটোখাটো প্রবলেম আর কি, ওইগুলো আপনি যদি তাকে রিকোয়েস্ট করেন, আপনি ওয়ারেন্টিতে পাওয়ার সম্ভাবনা 90%। কিন্তু যখন একটা আনঅথরাইজ প্রোডাক্ট নেবেন, তখন তো সেই ছুতা পাইলেই তো এটা ওয়ারেন্টি হবে না, আর আপনার কিছু করার থাকবে না, তাই না? এখন আপনি বলতে পারেন যে আমার তো মোটর ম্যাক্সি লাগবো, আমি বুঝাতে পারি না ভাই, জিনিসটা অবশ্যই ভালো, কিন্তু আপনি যে মুহূর্তে দেখলেন যে আপনি একটা মোটর ম্যাক্স পাচ্ছেন, ওইটা আপনি ওই মুহূর্তে গেমিং এক্সট্রাতে বিল করতেন। এই দুটার তুলনায় মোটর ম্যাক্স অবশ্যই বেস্ট ফিচার আপনাকে প্রোভাইড করবে। কিন্তু আপনি যদি ইন ফিউচারে কথা বলেন,
যারা হচ্ছে কষ্টের টাকায় পিসি বানান, অনেকে যে করে না টাইটেল দেয় না কষ্টের টাকায় সেরা পিসি কষ্ট করে নিচ্ছে, গরিব মানুষ অ্যান করছে ত্যান করছে, ও করে আরও বেশি জট ঢুকায় দেয়। টাইটেল দেয় মনে করেন যে একদম কলজা ফাইটে যাবো, ওর আরও বেশি জট প্রোডাক্ট দেয়, এটা তো কিছু বুঝে না। তো আপনি ওই মুহূর্তে তাকে আপনি ধরে B450 গেমিং এক্স বোর্ডটা নিতে পারতেন, অথবা আপনি যে ধরেন আপনি যে যারা B450 বর্তমানে তো এখন উড়াধুরা যারা যেই হচ্ছে চাইনিজ প্যাকেটের বোর্ডগুলো বানাইছেন তালি দেন, আর বিলটা খুব যত্ন করে রেখে দিন, বিলটা খুব যত্ন করে রেখে দিন। এই যে যে জিনিসগুলো আপনাকে দিল, আপনাকে কি একবারও বলছে যে ভাই এই জিনিসটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু এটা এই কন্ডিশন, এটা বলাটা কিন্তু উচিত, আমার হিসেবে উচিত। এরকম হতে পারে এটা শোনার পরে আপনার ডিসিশন চেঞ্জ হতে পারে, না ভাই তাহলে আপনি একটা কাজ করে আমার আসেসরি বোর্ডটা দিয়ে দেন। হ্যাঁ, বিশেষ করে যে র্যামটা যে দিয়েছেন করসের র্যামটা, ভাই এটা 3 বছর ওয়ারেন্টি, এটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি। এখন দেখেন সবচেয়ে বড় কথা, এটার যখন লাইফ টাইম ওয়ারেন্টি ছিল রেগুলার প্রাইস 4000 টাকা ছিল, 8GB 4000 টাকা, 4200 টাকা এরকম ছিল, আরও কম ছিল যখন রেগুলার প্রাইস ছিল। সরি, আপনার হচ্ছে করসের 8GB 32 মেগাহার্টজ আপনার হচ্ছে 3800 টাকা 3700 টাকা ছিল রেগুলার প্রাইস, কিন্তু বাড়তে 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 কোনার মধ্যে 4200 4300 পর্যন্ত সেল হয়েছে আপনার হচ্ছে যেগুলো প্রোডাক্ট লাইফ টাইম। যখন আপনি হচ্ছে এই যে এটা আনলেন আপনার 3 বছর ওয়ারেন্টি, এটাও আপনি ওই প্রাইসে সেল করলেন। তো আমার বেনিফিশিয়ারি কি? আমি যদি, আমার কথা হচ্ছে যুক্তি, আপনার যদি প্রোডাক্টটা যদি প্রাইসে আমার রিডিউস থাকে তাহলে আমি জানাই নিলে ঠিক আছে ভাই, প্রাইস কম পাইছি নিচ্ছে কোনো সময়, ওকে ভাই ভালো, কিন্তু প্রাইসও নেবেন আপনি সমান সমান বরঞ্চ বেশি, আবার জিনিসও দিবেন আপনি উল্টাপাল্টা, তাহলে ভাই কেমনি হইব? তারপর যেটা বলছিলাম, সরলতা বা কম্পিউটার হার্ডওয়্যার সম্বন্ধে তেমন ভালো বুঝে না তাদেরকে মুরগি বানানো। ভাই মুরগি বানাবেন মানে এটা কি কথার কথা? আরে করেন না ভাই, আজকে একটা মুরগি বানাইছি। মুরগি বানাইছি বলতে মানে ওই কাস্টমার ঠকাইতে পারলে অনেকে এনজয় করে, একটা মানুষকে ভুংভাঙের কাছে জিনিস ধরাতে এনজয় করে যে ভাই আজকে একটা মুরগি বানাইছি, এরকম আছে সমাজে, এরকম লোক আছে, মুরগি বানানোর লোকজন আছে। তো সরলতা বলতে যেমন অনেক আছে না যে ভাই আমি তো পিসি সম্বন্ধে অনেক অত ভালো বুঝি না, আপনি আমার একটা ভালো একটা পিসির সাথে দেখেন 30,000 টাকার মধ্যে কি একটা পিসি পাওয়া যায়, বা 40,000 টাকার মধ্যে, বা যেটাই একটা অ্যামাউন্ট হয় দেয়। তো তখন দেখা গেলো তারা 2200 দিয়ে পিসি দিয়ে দিল, বা 2600 দিয়ে পিসি দিয়ে দিল। এখন বলবেন যে ভাই 2200 দিয়ে দিচ্ছে, প্রাইস তো কম, কিন্তু কয় টাকা কম? 1200 টাকা, এর বেশি তো না, 1200-1300 টাকা, বা 2400 দিয়ে দিচ্ছেন, 1500 টাকা সেভ করছেন, কেন তারা ব্যাকডেটে প্রোডাক্টটা দিবেন? যদি খুব সিগনিফিকেন্ট একটা অ্যামাউন্ট আপনি পাইতেন, যে লেস পাইছেন, তখন আপনি দিতে পারতেন, তারা দিয়ে দিল। তারপরে কি করবে? আপনার ধরেন ওই যে যারা অনেকে আসে আপনার হচ্ছে কম দামি পিসিগুলা নেয়, এখনও কিছু কিছু লোক আছে, ওইখানে আপনি এই ফ্যানটা দিচ্ছেন, এই ফ্যানটা ওখানে দেখা যাবে যে আপনার ইন্টেলের যে ফ্যানগুলো আছে ডুপ্লিকেট ফ্যান, ওগুলো দিবে। তারপর হচ্ছে আপনার এই যে বক্স প্রসেসর যেগুলো আছে, এখানেও আপনি দেখা যাবে যে একটার ভিতরে একটা ঢুকায় দেয়। আর কাস্টমারের একটা, এবার পয়েন্ট অফ ভিউতে একটা কথা বলি, কিছু কিছু কাস্টমারের ভাবটা এরকম হইতেছে যে চ্যাটটার মধ্যে এইভাবে বসে, মানে অর্ধেক এরকম, মানে ওর হলো দাম, ও দাম কম হলেই দৌড়, দাম যাচাই করে, প্রোডাক্ট দেখে না, কোনো ডিটেলস জিজ্ঞাসা করে না, অথবা বলে না যে ভাই আপনি আমাকে ন্যায্য দামে একটা ভালো জিনিস দেন, ন্যায্য দামে একটা ভালো পিসি দেন, ন্যায্য দামে আমাকে একটা সব কোনো জট টট প্রোডাক্ট দিয়ে না, সব চ্যানেলের প্রোডাক্ট দিয়ে ন্যায্য দামে আমাকে একটা পিসি দেন। ভাই কম কত রাখতে পারবেন? মানে ওর ভাবখানে এরকম, আমি যে কিনে জিততেইছি, ওরা যে বাস দিয়েছে ওর চিন্তা নাই, ওই কিনা 1000 টাকা কমে পিসি কিনে নিয়েছে। আরে ভাই আপনি 40,000 টাকা পিসি কিনছেন, 1000 টাকা বেশিতে যদি আপনি ভালো জিনিস দিতেন, আপনাকে খুব বেশি ক্ষতি হয়ে যেত, 500 টাকা বেশিতে খুব বেশি ক্ষতি হয়ে যেত। আর এটা বুঝেন না, পিসি যখন কোটেশন করে তখন প্রথমে তো প্রসেসরের দাম থাকে, প্রসেসরের দাম কত? ধরেন একটা প্রসেসরের দাম 13,500 রেগুলার প্রাইস, আপনি দিল 13,000 টাকা ধরা, 500 টাকা প্রসেসরে কম, কিন্তু যে মাদারবোর্ড, র্যাম, এসএসডি ওগুলোতে যদি দিছে, ওগুলো বুঝবেন না, খালি কম হইলেই খালি বসে পড়বেন না। এটা আমি কাস্টমারের উদ্দেশ্যে বললাম। অনেক মানুষ আছে খালি কম খুঁজে, কি যে কোনো জিনিস কিনতে যাবো জিন্দিগি ভরে খালি কমই খুঁজবো, খালি যাই কম নাই, কমটাই ওর কাছে ভালো। কখনো এই কথাটা বলে না যে ভাই আমাকে একটা ভালো জিনিস দেন, ন্যায্য দামে একটা ভালো জিনিস দেন, ভাই আমাকে টাকা আমার কাছে ভাই সঠিক মূল্যটা রাখেন, কিন্তু একটা ভালো জিনিস দিয়েন আমাকে, ভাই আপনি জটমার জিনিস দিয়েন না, এটা বলে না, এটা বলতে চায় না। কারণ এটা দোকানদারদের মানে ক্লেম করার সুযোগ করে দেয়। দোকানদাররা বলে যে ভাই আরে কাস্টমার চাই সস্তা সস্তা, ভালো জিনিস কাস্টমার খায় না, আর ভালো জিনিস কাস্টমার খায় না, এই তো ওই সুযোগটা করে দেওয়ার দরকার কি? এই সুযোগটা করতে দিবেন না। আর সরলতার সুযোগ বলতে যে
এইভাবেই কাজে হচ্ছে। আপনি এখনও বলি কিছুটা আইডিয়া নেন ভাই, আর অনেক ভিডিও দেখেন, খালি আমারটাই দেখতে এরকম না। তবে যারা পিসি বিল্ড সম্বন্ধে খুব ভালো জ্ঞান রাখেন না, আমার হচ্ছে পিসি বিল্ডটা দেখে নেবেন। প্রত্যেকটা পিসি বিল্ডে হচ্ছে জাস্ট খালি প্রোডাক্ট নিয়ে 5 মিনিট একটা স্লাইড শো করে হ্যান ত্যান ফ্যান এইভাবে বলে দিয়ে নেই। আপনার হচ্ছে প্রত্যেকটা পিসি বিল্ড ইন্ডিভিজুয়াল কথা থাকে, খুব গুরুত্বপূর্ণ। আর চোর বাটপার নিয়ে একটা সিরিজ আছে প্লে লিস্টে, এটা খুব একটা ইউনিকভাবে আমি দিলাম, ওই সিরিজটা একটু দেখবেন। তাহলে একেবারে যেটা বকলম, যেটাকে আমরা লোকাল ভাষায় বলি, সেও আপনার অনেকটাই বুঝে যাবেন আমাদের দেশের পিসির বাজার সম্বন্ধে। পিসি বিলগুলো একটু ফলো করেন, তাহলে আপনার সরলতা সুযোগ খুব সহজে নিতে পারবে না। তারপর ছিল চটকদার বিজ্ঞাপন। চটকদার বিজ্ঞাপন বলতে এরকম যে ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে 40,000 টাকার মধ্যে অমুক ভাইয়ের তুমুক পিসি বানিয়ে দিলাম, অমুক জায়গা থেকে পাঠালো অমুক আসমানি পিসি, গাইবি পিসি বানিয়ে দিলাম। আর ক্যাসিং মানে কি বলুম, মাশাআল্লাহ সব ক্যাচিংয়ে পাঙ্খা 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 পাঙ্খা। আর পাবলিকরাও বুঝে পাঙ্খা পাঙ্খাই বুঝে। ক্যাসিংয়ের যে একটা কোয়ালিটি আছে, বিল্ড কোয়ালিটি আছে, ইন্টেরিয়র ডিজাইন আছে, ওগুলা বুঝবে না। সামনে 3 ফ্যান, পিছনে 1 ফ্যান হলেই চলে ভাই। সামনে ফ্যান ভাই, আমি আপনাদের পায়ে ধরি ভাই, কখনোই আপনি একটা পিসি বিল্ডকে কোয়ালিটির ঊর্ধ্বে যেয়ে কখনো লাইটিং খুঁজবেন না। আগে কোয়ালিটি এনশিওর করবেন, দেন হচ্ছে লাইটিং আপনি অবশ্যই নেবেন। আগে কোয়ালিটি পরে লাইটিং, আগে লাইটিং পরে কোয়ালিটি না। কারণ আপনি দেখবেন যেসব কেসিংয়ে RGB থাকে, ব্র্যান্ডের কেসিংগুলা একটু দাম হয়। তো আপনি যদি এটা অ্যাফোর্ড না করেন, আপাতত পিসিটা ভালো বানান, লাইট ছাড়াই একটা ভালো চিসিস নেন না, আপনার পিসির জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। তো ওই তারা যেটা করে, আপনার হচ্ছে দেখবেন ওই ক্যাসিংগুলাকে এভাবে সাজা সোজা, যে ওই এক ক্যাসিংয়ে সব জিনিসপত্র ভরে। আপনার হচ্ছে একটা অরসের একটা মাদারবোর্ড B450 একটা 1800 দামে ক্যাসিংয়ে দিয়ে দেয়। আর ক্যাসিংয়ে যেমন USB পোর্টগুলো, কিছু ক্যাসিংয়ে দেখা যায় আপনার দামি দামি মেশিন নিচ্ছেন, USB 3 পোর্টই নেই। এইসব জিনিস তো একটু বুঝতে হবে। ওই যে হাইলাইট করে যে কথাবার্তাগুলো বলে, ওগুলাকে কখনো কান দেবেন না। আগে আপনার ফোকাস থাকবে যে কম্পোনেন্টগুলা, এটার উপর ফোকাস থাকবে। একটা হার্ড ডিস্ক দিয়ে দিবে, যখন নাকি ওই যে নিজের সুবিধা পড়বো তখন করবো যে আপনি স্মার্টের র্যাম স্টিকার দেখে কর্সের র্যাম কিনবেন। আবার যখন হচ্ছে একটা হার্ড ডিস্ক দেবো WD 1 TB রিফাবলিশ, তখন বলবো এখানে একটা হার্ড ডিস্ক দিয়েছে WD 1000 GB, আপনার এত টাকা দাম, 1 বছর ওয়ারেন্টি। তখন আর বলবো না যে এটা হচ্ছে রিফাবলিশ, রিস্যাটিসফাইড, পুরাতন হার্ড ডিস্ক, এইভাবে আর তখন বলবো না, আবার যখন দেখা যাবো যে ওই র্যামের মধ্যে হচ্ছে আপনি স্মার্টের স্টিকার নাই, তখন খালি বলবো যে এখানে হচ্ছে কর্সের র্যাম দেওয়া হয়েছে, এরকমভাবে বলবো। আবার দেখা যাবে যে এইসব জট প্রোডাক্টগুলো একটু হাইলাইট করা, মানে খুব দ্রুততার সহিত ওগুলাকে সাইট আউট করে দেওয়া হয়। তারপরে ছিল কি ডিসকাউন্ট, এত টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এত অফার দিলাম, এত টাকা ডিসকাউন্ট। আচ্ছা ডিসকাউন্টটা কি, মানে ছাড় দেয়, ছাড়টা কি ভাই তার মানে পকেট থেকে দেয় আপনার মনে হয়? এখন আমি ধরেন একটা পিসি কোড করলাম কত ভাই, এই পিসির দাম 37,000 টাকা, আপনি তো আমার এই মুক্ত আপনি যান 35,000 টাকা দিয়ে দিন। আমি যদি প্রাইস বাড়ায় তারা যদি 2000 টাকা কমাই দেয়, তাহলে আমার বেনিফিট কি? কোনো বেনিফিট আছে? নাই, একটা তালি। এই জন্য আমি বলি যে পিসি বিল করতে একটা কথা বলবেন যে ডিসকাউন্ট খুঁজবেন না, একটা ন্যায্য মূল্য খুঁজবেন, আর বেস্ট প্রাইস। এই একটা কথা বলি আমি, বেস্ট প্রাইসের কোনো শেষ নেই, এটা মনে রাখবেন। কম্পিউটার ট্রেডে প্রাইসের কোনো শেষ নেই। আপনি একটা HP মনিটর ধরেন 22F বা এই জাতীয় যে বর্ডারলেস মনিটরগুলা বা FW রেগুলার প্রাইস ধরেন যখন থাকে যদি 10,800 টাকা 700 টাকা, আপনিও মনিটর যদি মাল্টিপ্ল্যান IDB খুঁজেন তাহলে আপনারা 10,500 পেয়ে যাবেন। বাট ওটা কি তাহলে বেস্ট প্রাইস হলো? আরও খুঁজেন, আরও কম পেয়ে যেতে পারেন। প্রাইসের কোনো শেষ নেই। তাহলে ভাই আমি কি তাহলে খুঁজবেন না? আপনি খুঁজবেন না, আপনি দেখবেন যে অ্যাভারেজ যে রেগুলার প্রাইস আছে ওই প্রাইসে নেবেন। এখন আপনি মনিটর একটা কিনলেন 10,800 টাকা, 700 টাকা কিনলেন, ঠিক আছে। এখন আপনি 10,500 টাকা কিনেন, কত যদি প্রতিষ্ঠানে না থাকে, ওটা তো রেগুলার প্রাইস না, ন্যায্য মূল্য থাকে কিন্তু মার্কেটের, তাই না? আর পিসির ক্ষেত্রে যদি খালি খুঁজেন তাহলে তো ধরেন 5টা প্রোডাক্টের যে কোনো একটা তো আপনার সিস্টেম করবই। এই জন্য খালি বেস্ট কোনো শেষ নেই, বেস্টের কোনো শেষ নেই। আপনি একটা পিসির কোটেশন নেবেন 35,000 টাকা, আর এক দোকানে যায় বলবেন যে ভাই এটা আমি 35,000 টাকা পাইছি, চোখটা বন্ধ করে ঠিক আছে ভাই 500 টাকা কম দিয়ে। আর এক দোকানে যাবেন ভাই এটা 34,500 পাইছি, এখন তার 500 কমাতে পারবো না, না ভাই উনি তো ভালো প্রাইস করছে, আচ্ছা যান 200 টাকা কম দিন, এরকম। কিন্তু এখন দেখা গেল যে আপনার 35,000 টাকা ছিল তার ওখানে হয়তো বা বিলটা ভালো পাইতেন। বিল্ড বলতে বোঝাচ্ছি ক্যাচিংটা, যে সবগুলো যে অ্যাসেম্বলিং করাটা,
ওখানে হয়তো একটা ভালো ইঞ্জিনিয়ার ডিসিপ্লিন করে দিত, বা ওখানে আপনার সেলস সার্ভিসটা আপনি ভালো পাইতেন, বা তার সাথে একটু কথাটা ভালো পাইতেন, পরামর্শটা ভালো পাইতেন। পরামর্শ পাওয়ারও কিন্তু ভাই একটা ব্যাপার আছে। আমরা ডাক্তারদের কাছে যে কনসালটেন্টের জন্য যাই না, কি করে খালি ফি দিয়ে দেয়, কিছুই পরামর্শ দেয় খালি। তো ওরকমই কম্পিউটারটাও একটা ভাই এখানে টেকনিক্যাল বিষয়, এটা মনে রাখবেন। খালি ফোন প্যানেলে কানেকশন লাগাই দিলেই ভাই কিন্তু হয়ে যায় না, খুব ভালো নলেজ থাকা ওটা প্রয়োজন একটা লোকে সাজেস্ট করার জন্য। এবং আমাদের ওরকম খুব বেশি যে তা না। এই জন্য যদি দেখেন যে না, আমাকে উনি একটা ভালো পরামর্শ দিছে, মানে ভালো প্রোডাক্ট সাজেস্ট করতেছে, ভালোভাবে বিল করে দিতেছে, হোক না 500 টাকা বেশি, সমস্যা কি? হোক 500 টাকা বেশি হোক, আমি বলবো নেন 500 টাকা বেশি দেয়। 500 টাকা বেশি বলতে তো মানে ওই বেশি না, এটা তো আপনি আরও কমে পাইবেন। সে তো ওভার প্রাইস রাখতেছে না। যদি এরকম হয় যে না সে ন্যায্য মূল্য রাখতেছে, নিন, খালি দাম কম নিয়ে অর্ধেক চেয়ারে বয়ে দৌড়েন না। এটা একটা গেল। উপহার আমরা এটা দিয়ে দিলাম, আমরা ওটা দিয়ে দিলাম, আমরা একটা মাউস প্যাড দিয়ে দিলাম, আমরা একটা এটা দিয়ে দিলাম। আসলে এগুলো হচ্ছে মানুষকে হাইপ তৈরি করা, একটা হাইপ তৈরি করা, মানুষকে আকৃষ্ট করা। একটা জিনিস মনে রাখবেন, উপহার দিক বা যেটাই দিক, ডিসকাউন্ট দিক, সব কিন্তু একটা টোটালের একটা ইন্ডিভিজুয়ালি একটা অ্যামাউন্ট থেকে মাইনাস হয়। এখানে কেউ জনসেবা করার জন্য আসে নাই, কেউ এখানে স্বেচ্ছাসেবক না, সবাই এখানে বিজনেস করতে আসছে। তো কাজেই আপনি একটা 70 টাকা 100 টাকার মাউস প্যাডের জন্য লাফায় লাফায় যাইবেন, সেটা তো না, এটা কখনো করবেন না। তো ভাই পরিশেষে কি বলা যায়, মানে ব্লগের নামে যেগুলো চলতেছে এটা খুব ডেঞ্জারাস, একটা ডেঞ্জারাস গেম বলতে পারেন। সামনে আরও বাড়বে এই গেমটা। তো আমরা তো এগুলো বন্ধ করতে পারবো না। আমরা যেটা করতে পারি, আমরা নিজেরা সচেতন হতে পারি। হ্যাঁ, নিজেরা আরও সচেতন হতে পারি ওখান থেকে, মানে সেফ থাকার জন্য। কারণ একটা 5 মিনিটের একটা ভিডিওতে আপনি ধরে দেখা দিলেন এই প্রোডাক্ট, একটা প্যাকেজ করে দিলাম, আপনিও তো বাহ কি সুন্দর ফ্যান চলতেছে, সামনে 3টা লাইট, পিছনে একটা লাইট, কত সুন্দর, কিন্তু ক্যাসিংটা চিপা, ভিতরে তারগুলো জঞ্জাল দেখা যায়, পাওয়ার সাপ্লাই উপরে, 4000 টাকা দরকার কি? কর্সার ক্যাসিং নাই, কুলার মাস্টার নাই, থার্মালটেক নাই, হ্যান্ডটেক নাই, ভালো ভালো ব্র্যান্ড। আমি সব সময় বলি ক্যাসিং যদি আপনার রেঞ্জ অ্যাভারেজে 2500-2600 হয়, তাহলে আপনি অ্যাভারেজ অনেক ব্র্যান্ড আছে, বিশেষ করে এক্সট্রিমটা আছে, আর কিছু ব্র্যান্ড আছে এগুলো। কিন্তু যখন আপনি 35-4000-এ যাবেন, কখনোই আপনি একটা আননোন ব্র্যান্ডের দিকে যাবেন না। হয়তো 2টা ফ্যান বেশি পাবেন, কিন্তু ক্যাসিংয়ের ইন্টেরিয়র বা মেটেরিয়ালস আপনি কখনো ভালো পাবেন না। ফ্যান প্রয়োজনে পরে লাগাই নিন। হ্যাঁ, আর ওই যে দামি দামি কিসিংগুলা কুপড়ির মধ্যে কম ঢুকায়েন, একটু বুঝেন। উনি তো আপনাকে ভিডিও করে দেখা দিচ্ছে কত সুন্দর দেখা যেতেছে, কিন্তু ওই জিনিসটা একটু ভালো না, একটু বুঝবেন না, এই জিনিসগুলো করবেন না প্লিজ। একটু কেয়ারফুলি ভাবে হন। এটা ফান না, পিসিবির কোনো জিনিস না, টেকনিক্যালি অনেক বিষয় আছে রে ভাই। আর একটা মানুষ থাকে অমুকের কি পিসি, ওর পিসি আমার ওরকম লাগবে না ভাই। আপনি যে কাজ করবেন আপনার কাজের জন্য একটা আইডিয়াল যে পিসি হয়, বরঞ্চ তার থেকে একটা স্টেপ আপ একটা কনফিগার নিতে পারেন, যেন আমি 2-4-5 বছর যেন আরও ভালো একটা পারফরমেন্স পাই এই পিসি। এটা করতে পারেন। সবসময় চেষ্টা করবেন যেন বাজেট আপনার যেটাই হোক, কনফ্লিক্ট ফ্রি ছাড়া যেন পিসিটা বিল্ড করা যায়, এই দিকে চেষ্টা রাখবেন। এবং কারো প্ররোচনায় পড়বেন না, কারো প্ররোচনায় পড়ে হাইপ নিয়ে কিছু করবেন না। নিজে জিনিসটা ভালোভাবে বুঝে পিসিগুলো বিল্ড করবেন এবং চেষ্টা করবেন হচ্ছে গুড কোয়ালিটি, মানে কোয়ালিটি বোঝাচ্ছি যে আপনার যে রেঞ্জ, ওই রেঞ্জের মধ্যে হচ্ছে একটা ভালো পিসি বিল্ড করা। আর আপনারা দেখছিলেন যে আমি একটা পোস্ট করছিলাম, আপনাদের সবার জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা আমি এই ভিডিওতে বলতেছি না, তবে একটু জাস্ট টাচ দিয়ে দিই। আপনারা আমাকে অনেকগুলো কোশ্চেন করছিলেন এই পর্যন্ত, অনেক কোশ্চেন। তার মধ্যে সবচেয়ে বেশি কোশ্চেন ছিল হচ্ছে, ভাই আপনাকে কোথায় পাওয়া যাব, আপনার সাথে কোথায় কীভাবে যোগাযোগ করতে পারি, আপনি কোথায় বসেন, কি আশয় বিষয়, মানে আমার সম্বন্ধে এই কোশ্চেনগুলো সবচেয়ে বেশি করছিলেন। তো এই কোশ্চেনগুলো অ্যান্সার ওই ভিডিওতে দেবো। আর একটা কথা বলি, আমি তো ভাই খুব ক্ষুদ্র একজন মানুষ, অত কিছু করতে পারবো না। তবে পিসি বিল্ডের ক্ষেত্রে, কাস্টম পিসি বিল্ড, ডেডিকেটেডলি ডেস্কটপ, এনি কাইন্ড অফ ডেস্কটপ, সামনে কিছু হইব আমি বললাম। দেখি যে স্রোতের বিপরীতে যে কাজ করতে পারি কিনা। স্রোতের বিপরীতে বুঝতেছেন, ট্রেডিশনালি যেরকম চলে, এই যে 710 দিয়ে দেবো, তাও 3600 সাথে, তাও আবার নন চ্যানেল, তাও আবার বুংবাং বুঝায়া সব দিয়ে দেবো। স্রোত, এটা তো এইভাবে স্রোত চলে। এটার বিপরীতে যে কিছু করতে পারে কিনা, ইনশাল্লাহ সাপোর্ট দেবেন, দোয়া রাখবেন, ইনশাল্লাহ পারবো, ইচ্ছা আছে। আর উপরওয়ালা যদি সহায় হয়, আপনাদের সাপোর্ট থাকলে পারবো। আর ওই ভিডিওটা হচ্ছে আপনি 1-2 দিন পরে পেয়ে যাবেন, এবং ওই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে হচ্ছে ইনশাল্লাহ বলতে পারেন ফুল ফোর্সে নতুনভাবে কিছু শুরু করব। আজকে আমরা দেখে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফিজ।